আরে বাহ, কি সুন্দর ললিপপ। দেখি তো পুতুলটা জেগে নেই তো আবার? না, এই তো ঘুমিয়ে পড়েছে। এবার এই ললিপপটাকে তাড়াতাড়ি খেয়ে নি। এই যা, সব তো শেষ। স্কুইড গেমের পুতুলটা জানতে পারলে তো আমাকে মেরে ফেলবে। ওরে বাবা, তাড়াতাড়ি ললিপপটা বানিয়ে ফেলি। এই তো ক্যান্ডিটা হয়ে গেছে। এবার এটাকে মুড়ে দিলেই ললিপপ হয়ে যাবে। বাহ, এই তো। এবার এই ললিপপটা স্কুইড গেমের পুতুলের হাতে কাঠিতে লাগিয়ে দিই। এই তো। হ্যাঁ, আমার ললিপপ। ও, এই তো। হ্যাঁ, এই চা বুঝতে না পেরে যায়। বাহ, দারুণ খেতে। যাক বাবা, বেঁচে গেলাম।